আসসালামাইকুম দর্শক, মাংসের ধরে একটা শাহিওয়াল ষাঁড় দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, খুবই সুন্দর। কেমন দাম দর রাখছে সেটা একটু আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। কত দাম মামা? দাম তো 180 180 বলে কত বাজারে? 150 150 পর্যন্ত বলে। একদম বেচা বিক্রি কত? 60 হলে 60 হলে বিক্রি করে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওজন কেমন? ওজন 6 গুণ 7 মনের মতো ওজন টার্গেট করতেছে। খুবই সুন্দর, সুঠাম দেয়, একেবারে বেশ বড় একটা দানব আকৃতির ষাঁড়।